হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরা বলছি পাবনা বাস থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেঙ্গলি পাখি পালন পদ্ধতি ও জাত পরিচিতি নিয়ে। বেঙ্গলি পাখি পোষা জগতে সবচেয়ে ছোট পাখি। এই পাখি সাধারণত 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এদের গড় ওজন 10 থেকে 12 গ্রাম। জাত ভেদে এরা বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন চকোপাইট ফিঞ্চ বেঙ্গলি, ফনপাইট ফিঞ্চ বেঙ্গলি, অ্যালবিনো, ক্রিমিনো, ক্রেস্টেড ফিঞ্চ, পাল বেঙ্গলি। এছাড়া সব বেঙ্গলি পালন পদ্ধতি একই রকম। বেঙ্গলি পাখি খাদ্য তালিকায় হিসেবে খাবার দেওয়ার নিয়ম ও কী কী খাবার খায়, যেমন কাউন, চীনা, তিসি, গুজি তিল, ধান ইত্যাদি। বেঙ্গলি পাখির জন্য 5 কেজি খাবারের তালিকা তুলে ধরব। 5 কেজি খাবার তৈরি: চীনা 2.5 কেজি, কাউন 1.5 কেজি, ক্যানারি 500 গ্রাম, গুজি তিল 200 গ্রাম, পোলার ধান 250 গ্রাম, সরিষা 50 গ্রাম ইত্যাদি। বেঙ্গলি পাখি পরিচর্যা করতে পারলে দীর্ঘদিন বাঁচতে পারে। বেঙ্গলি পাখি 6 থেকে 7টি ডিম দেয়। নিজেদের বাচ্চা নিজেরাই লালন পালন করে। প্রত্যেকটা বাচ্চাকে সুন্দরভাবে খাওয়ানোর চেষ্টা করে। বেঙ্গলির বাচ্চাকে ঠিকঠাক মতো যত্ন নিলে সবগুলা বাচ্চা বাঁচানো সম্ভব। আজকে এই পর্যন্তই শেয়ার করলাম। পরবর্তী ভিডিওগুলোর সঙ্গেই থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।